আমরা বাঙালিরা কোনো কিছু পেতে হলে অপেক্ষা বা ধৈর্য কোনোটাই কাজ করে না। আবার কোনো কিছু পেয়ে গেলে তার আবার কদর করতে জানি না। অন্যের সাফল্যে তুমি অনেক খুশি হলেও তুমি যখন তোমার সাফল্যের গোলটা দিতে যাবে, রেফারি হয়ে তোমার ভুল ধরার জন্য তারাই আবার তোমার পিছনে রবে। পৃথিবীতে মানুষের অভাব নেই, কিন্তু অভাব রয়েছে মনুষ্যত্ব আর বিবেকের। যদিও বলে থাকি মানুষের সবচেয়ে বড় আদালত হলো তার বিবেক। কথাটা যদি সত্যি হতো তাহলে মানুষকে আদালতের কাঠগড়ায় বিচার চাইতে দাঁড়াতে হতো না। ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন।